সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আবারও অনেক দিন পরে আপনাদের মাঝে নতুন একটি প্যাকেজের ভিডিও নিয়ে আসলাম। আজকের প্যাকেজটি আমরা Core i5 9 জেনারেশন দিয়ে বিল্ড করেছি। এই প্যাকেজের মধ্যে আমরা মনিটর সহ সব ধরনের প্রোডাক্ট আমরা রেখেছি। আপনাকে বাইরে থেকে কোনো কিছু কিনতে হবে না, আপনি জাস্ট নেবেন এবং চালাবেন। তো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওর মধ্যে কি কি রেখেছি। ভিডিও শুরুতে আমাদের শপ অ্যাড্রেসটি আপনাদের বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় 123 ও 124 নম্বর শপ নেম গ্রেড প্লাস। তো শুরুতে আপনাদের দেখাবো আমরা এই প্যাকেজের মধ্যে যে প্রসেসরটি রেখেছি। Core i5 9 জেনারেশনের একটি প্রসেসর আমরা রেখেছি। এই প্রসেসরটি খোলা একটি প্রসেসর। 10 জেনারেশনের নিচে যে প্রসেসরগুলো আসে সাধারণত খোলা বা ট্রে আকার আসে, তো আমাদের এই প্রসেসরটি খোলা প্রসেসর থাকবে। এই প্রসেসরটিতে আপনারা 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এরপরে র্যাম হিসাবে আমরা বিলিয়ন রিসার্ভার ব্র্যান্ডের 3200 মেগাহার্টসের DDR4 একটি র্যাম রেখেছি। এই র্যামটি থাকবে 8GB একটি র্যাম এবং এই র্যামটির রিপ্লেস ওয়ারেন্টি হচ্ছে 3 বছর। এই র্যামটিতে আপনারা অন্যান্য র্যামের তুলনায় কিন্তু অনেক বেশি সার্ভিস পাবেন বা অনেক বেশি সাপোর্ট পাবেন, কারণ এই র্যামটি হচ্ছে 3200 মেগাহার্টসের একটি র্যাম। স্টোরেজ হিসাবে কিন্তু আমরা এই প্যাকেজের মধ্যে বিলিয়ন রিসার্ভার ব্র্যান্ডের একটি এসএসডি রেখেছি। 128GB এই এসএসডি থাকবে। এই এসএসডিতেও আপনার 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এই প্যাকেজের মধ্যে আমরা মাদারবোর্ড হিসাবে কিন্তু কোরিয়ান একটি মাদারবোর্ড রেখেছি। অ্যাজরক্স, গিগাবাইট, MSI যে কোনো ব্র্যান্ডের মাদারবোর্ড আপনারা নিতে পারবেন। H310 একটি মডেলের মাদারবোর্ড আমরা রেখেছি, 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এই প্যাকেজের মধ্যে পাওয়ার সাপ্লাই হিসাবে আমরা স্ট্যান্ডার্ড কোয়ালিটি একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। রেড ডায়মন্ড ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইটি থাকবে 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি। অ্যাকুরেট 200 ওয়াট পাবেন এই পাওয়ার সাপ্লাইটিতে। এই প্যাকেজের মধ্যে কিন্তু আমরা ওভো ব্র্যান্ডের একটি আকর্ষণীয় কেসিং রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি 8GB কালার ফ্যান রয়েছে, কিন্তু এখানে যে নীল স্ট্রিপটি দেখতেছেন এর ভিতরে কিন্তু একটি 8GB ফ্যান রয়েছে। সম্পূর্ণ গেমিং কেসিংটি থাকবে এবং একটি হোয়াইট একটি কেসিং, অত্যন্ত পপুলার এই কেসিংটি থাকবে ওভো ব্র্যান্ডের। এই প্যাকেজের মধ্যে আমরা কিবোর্ড মাউস হিসাবে কিন্তু জেডেল ব্র্যান্ডের একটি কিবোর্ড মাউস রেখেছি। সম্পূর্ণ গেমিং 8GB একটি কিবোর্ড মাউস থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন যে লাইট জ্বলতেছে, আপনারা চাইলে লাইট অফ করতে পারবেন এবং চাইলে লাইট অন করতে পারবেন। এবং মাউস হিসাবেও কিন্তু আমরা এই প্যাকেজের মধ্যে একটি কম্বো মাউস রেখেছি। এই মাউসটি থাকবে জেডেল ব্র্যান্ডের একটি গেমিং মাউস এবং এই মাউসটিতে আপনি যখনই ক্লিক করবেন কালার কিন্তু চেঞ্জ আসবে, কালারের একটি ভেরিয়েশন আসবে এই মাউসে ক্লিক করলে। আমাদের এই প্যাকেজের মধ্যে কিন্তু আমরা মনিটর হিসাবে এইচপি ব্র্যান্ডের একটি মনিটর রেখেছি। 20 ইঞ্চি একটি মনিটর থাকবে, অত্যন্ত সুন্দর একটি মনিটর। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি এইচপি ব্র্যান্ডের একটি মনিটর। আমাদের এই মনিটরটি থাকবে জাপানি ইউজড মনিটর। এই মনিটরটিতে আপনারা 15 দিনের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো ভিউয়ার্স, আমাদের এই সম্পূর্ণ প্যাকেজটির বাজেট কিন্তু মাত্র 27500 টাকা। 27500 টাকা দিয়ে কিন্তু আপনারা বিল করতে পারছেন Core i5 9 জেন প্রসেসর দিয়ে সম্পূর্ণ একটি গেমিং প্যাকেজ মনিটর সহ। যারা আমাদের এই প্যাকেজটি শোরুম থেকে নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় 123 ও 124 নম্বর শপ। আর যারা আমাদের শোরুমে না এসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে 1020 টাকা বিকাশ করতে হবে এবং আপনার মোবাইল নাম্বার এবং আপনার ঠিকানা আমাদের SMS করে পাঠাতে হবে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টটি পৌঁছে দেবো আপনার ঠিকানায়। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে আপনি কিন্তু প্যাকেজটা নিতে পারবেন। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন। পরবর্তীতে নতুন করে ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।